বিভিন্ন দেশের স্কুলে দেওয়া সব থেকে অদ্ভুত কিছু পানিশমেন্ট। নাম্বার 10 চিলি। এখানে কোনো বাচ্চা ভুল করলে যেমন তেমন শাস্তি দেওয়া হয় না, সোজা তার প্যান্ট খুলে দেওয়া হয়। নাম্বার 9 সাউথ কোরিয়া। এখানে ভুল করলে টিচার বলে, বাবা তোমার কাছে হবে না, যাও মাঠে গিয়ে ঘাস কাটো। নাম্বার 8 তুর্কি। এখানে ভুল করলে ছেলেদেরকে মেয়েদের পাশে বসিয়ে দেয়। বাংলাদেশে বলে মজাই এসে যেত। নাম্বার 7 নাইজেরিয়া। এখানে দুই ধরনের শাস্তি দেওয়া হয়, একটা ব্যাঙের মতো লাফ দেওয়া, দুই টয়লেট সাফ করা। নাম্বার 6 কানাডা। কানাডাবাসীরা ফিটনেসকে পছন্দ করে, তাই এখানে ভুল করলে পুশ আপ দেওয়া হয়। নাম্বার 5 ইউকে। এখানে শাস্তি হিসেবে নিজের নাম 100 বার লিখলেই চলবে। নাম্বার 4 চায়না। এখন ভাবেন এখানে কি শাস্তি দেওয়া হয়? মশা খাও, মাছি খাও? না, এমন কিছু না, বাচ্চাদের শুধু হাঁটুতে চলতে বলা হয়। নাম্বার 3 সৌদি আরব। এখানকার শাস্তি বেশ বোরিং, এখানে দেওয়ালের সামনে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকা লাগে। নাম্বার 2 ইউএসএ। এখানে ইনভিজিবল চেয়ার পানিশমেন্ট দেওয়া হয়, যারা বুঝতে পারছেন না তারা ছবি দেখে বুঝে নিন। এবং নাম্বার 1 বাংলাদেশ। এখানে শাস্তির অভাব নেই।